বৃষ্টির স্মৃতি কার্তিক মল্লিক। ব্যস্ত কিশোরীর ওড়নার মতো আজ মেঘগুলো উড়ছে বেখেয়ালি হাওয়ায়, মুষলধারে বৃষ্টি আছড়ে পড়ছে জানালার কাছে। ঝাপসা বিকেলে ঝাপসা কাছে চোখ রেখে একলা মন একলা ঘরে উল্টে যাচ্ছে স্মৃতির পাতা। এমনই এক বৃষ্টির দিন ছিল, মনে পড়ে সেই দিনের কথা। জনশূন্য রাস্তার পাশে একটি গাছের নিচে আমরা দাঁড়িয়েছিলাম বৃষ্টি কমার আশায়। সেদিন কিন্তু বৃষ্টি কমেনি, সোঁদা হাওয়া আর অবিরাম বিক্ষিপ্ত ধারায় স্রাঁত হয়েছিল দীর্ঘদিন ধরে পুড়তে থাকা দুটি হৃদয় মরুভূমি। অবশেষে আমাদের শরীর জুড়িয়েছিল তুমুল বৃষ্টির পর। সেই প্রশান্তি ছিল এক মুঠো দোপাটি ফুলের মতো রঙিন গন্ধহীন। বৃষ্টির কাছে আমরা দুজনেই দুজনকে মেলে ধরেছিলাম, দীর্ঘদিনের না পাওয়ার দীর্ঘশ্বাস ছেড়ে মেঘের কাছে চিৎকার করেছিলাম আরো বৃষ্টি দাও আরো বৃষ্টি দাও বলে। প্লাবনের মতো বৃষ্টি আমাদের ঢেকে দিয়েছিল তার সাদা মশারির চাদরে, আর আমরা দাঁড়িয়েছিলাম স্লেটের মতো কালো রাস্তায় দুটি পেন্সিল হয়ে। আমার বৃষ্টিতে তুমি, তোমার বৃষ্টিতে আমি, ভিজতে ভিজতে অধরে অধর ডুবিয়ে সদ্য ফোটা জুঁই ফুলের ঘ্রাণ নিয়েছিলাম। মনে পড়ে এক ছাতার নিচে পেন্ডুলামের মতো দুলতে দুলতে হেঁটেছিলাম, তোমার হাতের পাঁচ আঙুলের মাঝের শূন্যস্থান পূরণ করেছিল আমার হাতের আঙুল। পথের মাঝখানে ছিল আমার লুটপাটের সুখ আর তোমার সর্বশান্ত হওয়ার উদ্ভ্রান্তি, এক আমিতে আর এক আমির নবজাগরণ। সেদিন বাড়ি ফিরে ভিজে জামাটা খোলার পরেও বৃষ্টির গন্ধ, বৃষ্টির স্পর্শ থেকে গিয়েছিল। সেই গন্ধে ছিল তোমার সদ্য ফোঁটা জুঁই, আর স্পর্শে ছিল তোমার ঠোঁটের অরাজকতা। এখনো প্রবল বৃষ্টি হলে উতলা হয় মন, শিহরিত হয় রন্ধে রন্ধে দূর থেকে ভেসে আসা একরাশ জুঁই ফুলের গন্ধে। নমস্কার।